এটা চালাইলে মনে হচ্ছে ঝড় চলতেছে, ঝড় ঝড় ভয় লাগতেছে ভাই। দেখেন ভাই, দেখি আমরা কি অবস্থা। সবগুলা 100% কপার মোটরের তৈরি, 100% কপার মোটরের তৈরি হবে। আর কিন্তু মেড ইন ইন্ডিয়ান। এই অফারে যদি কেউ যে আমি কিনতে পারলাম না, তাহলে সে ভুল করলো। কারণ এত কম দামে আমি মনে করি এই প্রোডাক্টগুলো কেউ পাবে না। এটা যদি আমার কাছ থেকে কেউ নিতে চায়, এটার দাম পড়বে মাত্র 4800 টাকা। 4800 টাকা মাত্র। এটা কিন্তু 7 দিনের অফার। আরে নেসারউদ্দিন ভাই, কাহিনী কি? এখানে ব্লেন্ডার মেশিন দেখতেছি, আবার এখানে হলুদ চাল, কাহিনী কি ভাই? কি করবেন এগুলা? এখন তো শীত চলে আসছে, অনেকে দেখা যায় পিঠা বানিয়ে খাইতে চায়, একটু মন চায় পিঠা বানিয়ে খাবে। হ্যাঁ হ্যাঁ। কিন্তু দেখা যায় আবার চাল নিয়ে দোকানে যাইতে হবে, সিরিয়াল ধরতে হয়, অনেক সময় ঢাকা শহরে দোকান খুঁজেও পাওয়া যায় না। আমরা এই জন্য নিয়ে আসলাম একটা সলিউশন। বাসা বাড়িতে আপনি একটা ব্লেন্ডার কিনলে ব্লেন্ডার করা যায় এমন জাতীয় যত জিনিস আছে সব কিছু করতে পারবেন। আচ্ছা, তারপরে এখানে এটা কি জুসারের মতো মনে হইতেছে? ব্লেন্ডার মেশিনের মধ্যে আবার জুসার? ভাই ব্লেন্ডার কিনলেই তো আমরা শুধু পেস্ট করলাম, তরকারি রান্না করলাম, আমার জুস খাইতে মন চাইলো, তখন কি করব? তখন তো জুসার লাগবে। হ্যাঁ হ্যাঁ। আমাদের একটার ভিতরেই জুসারও পেয়ে যাবেন, এবং কি যত কাজ করার যায় সবকিছু একটার ভিতরে পেয়ে যাবেন। একটার ভিতরে হয়ে যাবে। আমাদের কাছে এরকমই না। আর বাজারের সবচেয়ে হাই কোয়ালিটির যে ব্লেন্ডার গুলো, আমরা আজকে এগুলো নিয়ে কথা বলবো। তাই? জি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে চলে এসেছি আদিবা এহসান স্টোরে, যার অবস্থান হচ্ছে ঢাকা নিউ মার্কেটের বিশ্বাস বিল্ডার্সের 2য় তলায়। তাদের স্বপ্ন হচ্ছে 102-3। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 3টা ব্লেন্ডার মেশিন এবং সামনে হলুদ রাখা আছে, হলুদ চাল রাখা আছে। তো হলুদ যদি গুঁড়া হয় মেশিনে, মানে ব্লেন্ডার মেশিনে যদি হলুদ গুঁড়া হয়, আপনি এটা শিওর থাকবেন বাকি যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন। তো এই ব্লেন্ডার মেশিনগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব আমাদের নেসারউদ্দিন ভাইয়ের কাছ থেকে। তো চলুন শুরু করি। নেসারউদ্দিন ভাই, কোনটা দিয়ে শুরু করবেন প্রথমে? ভাই প্রথমে আইপিএল টাওয়ার দিয়ে শুরু করি। আইপিএল টাওয়ার কেন বললাম? দেখেন ভাই, এটা হলো একটা ব্লেন্ডারের পাত্র। হ্যাঁ। এই শুধুমাত্র এই যে 1600 ওয়াটের যে ব্লেন্ডারটা, এটাতেই এত বড় পাত্র পাবেন। আমি চ্যালেঞ্জ করতে পারবো বাংলাদেশে আর যত ব্লেন্ডার আছে এত বড় পাত্র আর কোনোটাতে আপনি পাবেন না। এটা 1600 ওয়াটের হবে? এটা 1600 ওয়াটের বড় পাত্রটা দেখেন। আচ্ছা, এটা হবে অরপাট ব্র্যান্ডের? অরপাট ব্র্যান্ডের 1600 ওয়াট। এই যে দেখেন 1600 ওয়াট 22000 আরপিএম। 22000 আরপিএম। 22000 আরপিএম। অনেক শক্তিশালী হবে কিন্তু এই ব্লেন্ডার, এটা বুঝতেই পারতেছেন। দেখেন যে পাত্রটা, এটার গভীরতা আপনি দেখেন। আমি কত লিটার সেটা পরে বলতেছি, আগে আপনি গভীরতাটা দেখেন। এই যে আচ্ছা, ব্লেডগুলো কিসের ভাই? ব্লেডগুলো হলো সামুরাই ব্লেড। এটাকে আমরা সবাই সামুরাই ব্লেড হিসেবে পরিচিত, কিন্তু এটা স্টেনলেস স্টিল। আর এই ব্লেডটার উপকারিতা হলো এটা, মনে করেন এই ব্লেডটা যত ইউজ হবে তত শার্পনেসটা বাড়বে, তত ধারালো হবে। মানে কাজ করলে ধারটা বাড়বে। দা বটি দিয়ে কাজ করলে কি হয়? ধার কমে যায়। জি জি। কিন্তু এই ব্লেডটার বিশেষত্ব হলো এটা, যে এটা যত কাজ করবেন তত ধারালো বাড়বে, ধার বাড়বে। এটা বয়স যত বেশি হবে আপনি এটার কাজটা আরো তত বেশি পাবেন। হ্যাঁ, যত ইউজ করবেন তত শার্পনেসটা বাড়বে। আচ্ছা, তেরোটাই কি অরপাট নাকি? না ভাই, অরপাট এই দুটো, এটা একটা আর এটা অরপাট। আর এটা কি? সাহারা ব্র্যান্ডের, সাহারা প্রাইড। হ্যাঁ, সাহারা প্রাইডের। এটা হলো আপনার 750 ওয়াটের। 750 ওয়াটের। হ্যাঁ, আর সবগুলাই কিন্তু মেড ইন ইন্ডিয়ান প্রোডাক্ট। আর ব্লেন্ডারের জগতে এখন বর্তমানে ইন্ডিয়ান ব্লেন্ডারগুলাই সবচেয়ে হাই কোয়ালিটি। তাছাড়া এখন আমরা এটা দিয়ে আমরা দেখেন বড় পাত্রটা, এটা হলো 2.7 লিটার, মানে প্রায় 7 লিটার। আপনি 3 লিটার বলতে পারেন। 3.5 লিটার বলতে পারেন। আপনি একসাথে চাইলে 2 কেজি 3 কেজি পেঁয়াজ পেস্ট করতে পারবেন খুবই দ্রুত, কারণ এটা 1600 ওয়াট, এই কারণে। আর দেখা যায় আমরা কমার্শিয়াল এরিয়াতে যে ব্লেন্ডারগুলো ইউজ করি, হ্যাঁ, কমার্শিয়াল এরিয়ার জন্য এই ব্লেন্ডারগুলো খুবই পারফেক্ট। কারণ একটা হোটেলে দেখা যায় পেস্ট করতে হয় অনেকগুলো পেঁয়াজ পেস্ট করতে হয়, রসুন, আদা, অনেকগুলো করে একসাথে করতে হয়। কমার্শিয়ালের জন্য খুবই পারফেক্ট একটা পণ্য এটা। আমরা এই দেখেন, এই যে ছোট যে পাত্রটা আছে, এটারে ওয়ার পাত্র 1600 ওয়াটের যে ছোট যে পাত্রটা আছে, এটাও প্রায় 1 লিটার, মানে 0.8 লিটার, মানে 1 লিটার বললেই সারে। এর 800 গ্রামের। হ্যাঁ, এর তো এইরকম পাত্র অন্য কোনো ব্র্যান্ডের বা কোনো ব্লেন্ডারের ছোট পাত্র যে এত বড় হয়, এটা আমি চ্যালেঞ্জ করতে আর কেউ দেখাইতে পারবে না। তাই? তো যাই হোক, এখন দেখেন আজকে এটা কি পাত্র দুইটাই হবে? এটা 1600 ওয়াটের বড়টা যেটা, এটা পাত্র দুইটাই হবে।
এটাতে বেশি পাত্র প্রয়োজন নেই, কারণ এত বড় পাত্র এর ছাড়া আপনার এত প্রয়োজন নেই। এই হিসাব করেই তারা 2টা পাত্র দিয়েছে। আমরা 2টা পাত্র দিয়ে 4টা 5টা পাত্রের কাজ একসাথে করতে পারবেন। আপনি হচ্ছে যে ছোট পাত্রটাতে ছোট পাত্রতে আজকে হলুদ বা এই জাতীয় যেগুলো শক্ত এগুলো আপনি করতে পারবেন সব। এটাতে আপনি আদা রসুন পেস্ট, তাছাড়া যদি আপনি জুস করতে চান সেক্ষেত্রে কিন্তু জুসটাও করতে পারবেন সব। আর আপনি যদি ফ্রেশ জুস খেতে চান সেক্ষেত্রে তো আপনার জন্য যে ফ্রেশ জুসের আরেকটা আছে, আরেকটা তো অবশ্যই। এটাতে কি এখন হলুদ গুঁড়ো করবেন নাকি? হ্যাঁ, হলুদ গুঁড়ো করে দেখাই আমরা। আচ্ছা সাবধান ভাই, হলুদ গুঁড়ো করতে গিয়ে আবার দেখেন জানি দাঁত ভেঙে না যায়। ভাই আমরা দেখলাম যে মুখে তো অনেক কিছুই বলা যায়। হ্যাঁ, আমি খালি বললাম আমারটা এরকম হবে এমন হবে। হলুদটা হলো আমি যদি এখন বলি যে আপনি একটা মানুষ ইট ভাঙায়, আমি ইট ভাঙায় দেখাইতে পারবো, সমস্যা নাই। ইটের চেয়ে কিন্তু শক্ত হলুদ হয় অবশ্যই, এটা সবাই জানে। যাচাই বাছাই করে দেখে তাহলে বলতে পারবে যেটা দেয়া হলুদ গুঁড়া করা যাবে, এটা দেয়া যত যা আছে পাথর বলেন ইট বলেন সব হবে, কারণ হলুদের চেয়ে শক্ত কিন্তু ইট হয় না। তাহলে আমি দেখাই, এখানে দেখেন শুকনো হলুদ আসলে অনেক শক্তিশালী হয়। দেখি কিভাবে চালানো লাগে। এটা চালাইলে মনে হচ্ছে ঝড় ঝড়। দেখেন দেখি আমরা কি অবস্থা। আরেকটু করেন আরেকটু করে দেখাবো। হ্যাঁ, আরেকটু করে দেন, একদম ফাঁকি করে ফেলাম যাতে একটু না থাকে। মানে এইবার মনে হয় হয়ে গেছে ভাই। অবশ্যই। কি ওয়াও, একদম ফিনিশ। এখন চাইলে কিন্তু সরাসরি তরকারিতে দেওয়া যাবে। একদম গুঁড়ো হয়ে গেছে। আমি ডাইলা দেখাই, দেখেন। আর একটু হালকা একটু করলে মনে হয় একদম। হ্যাঁ, এই যে এটা কিন্তু ফিনিশিং হয়ে গেছে, নিচের টুকু একদম ফিনিশিং হয়ে গেছে। অল্প একটু আছে। এটা তো আমরা 1 মিনিট চালাইলে হয়ে যায়, 1 মিনিট চালাইলে হয়ে যাবে। তবে আপনি 1 মিনিট চালাইলে আধা কেজি হলুদ 1 কেজি হলুদ যদি আপনি একসাথে দিয়ে দেন, 1 মিনিট চালাইলে 2 মিনিটের ভিতরে কমপ্লিট। যেখানে বাজারে 1 কেজি হলুদ ভাঙাইতে বর্তমানে আমি যেটা জানি এখন 40 থেকে 50 টাকা লাগে। তাই খুবই সহজে আপনি এটা গুঁড়ো করে নিতে পারবেন। তো এটা হলো 1600 ওয়াটের ডাবল পটের। হ্যাঁ, 1600 ওয়াটের ডাবল পটের ব্লেন্ডার অর পাতের। আর এটা 22000 আরপিএম। 22000 এই দেখেন স্টিল বুস্ট। হ্যাঁ, ঠিক আছে। এটা বুস্টটা একদম অন্য যত ব্লেন্ডার আছে সব ব্লেন্ডার থেকে একদম আলাদা। এটা আর বলতে হবে না, যারা এটা কমার্শিয়াল এরিয়ার জন্য বেশি উপযুক্ত। আর এমনি বাসা বাড়িতে আমরা ইউজ করতে পারবি। আর এগুলা কিন্তু দীর্ঘস্থায়ী হয়। কারণ কি দীর্ঘস্থায়ী হওয়ার কারণ আমি বলে দিই, দেখেন এই প্রোডাক্টটা আমি যদি চালাই, যদি কোনো রকমে কোনোভাবে যদি ওভারলোড হয়ে যায়, তখন কিন্তু এখানে অটো সার্কিট দেওয়া আছে। এই যে দেখেন, এই যে অটো সার্কিট দেওয়া থাকার কারণে এটা হচ্ছে যে সার্কিটটা বন্ধ হয়ে যাবে। অটো ব্লেন্ডারটা অফ হবে, চলবে না। তখন আপনি এই সার্কিটটা আবার প্রেস করলে আবার চলবে। হ্যাঁ, এই জন্য এগুলা দীর্ঘস্থায়ী হয়। আপনি কত বছর ইউজ করতে চান। আর এগুলো তো অক্ষয় স্টিলের তৈরি পাত্র, এগুলা কখনো জং ধরবে না, কখনো মরিচা পড়বে না। আর যে ব্লেডের কথা বললাম, এগুলো তো অবশ্যই এই ব্লেন্ডারটা বাসা বাড়ির জন্য এবং কমার্শিয়াল এরিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় কি মেহমান আসছে 12টা বাজে, খাওয়াইতে হবে 1টা বাজে, এখন কি করে সম্ভব? এই জন্যই, কারণ না হয় আমি যে পাটাতে বাটলাম অনেক সময় লাগবে, কিন্তু এখন আর ওই ডিজিটাল যুগ চলে আসছে, এখন আর ওটা টেনশন নাই। আর এই ব্লেন্ডারগুলোর মধ্যে এটা তো একই হবে, এটার শুধু পাত্র হবে 3টা নাকি? হ্যাঁ, এটা হবে 1600 ওয়াটের, এটা হবে হচ্ছে আপনার 1200 ওয়াটের। এটা কিন্তু আরপিএম ছিল কত? 22000 আরপিএম। এটার আরপিএম হচ্ছে আপনার 26000 হবে, 26000 আরপিএম। 26000। এটার পাত্র আবার 3টা। এটার পাত্র 3টা, একটা বড়, যেটা বড় এটা হলো 1.5 লিটার, মানে 1.5 লিটার। হ্যাঁ, যেটা মিডিয়াম ওটা হলো 1 লিটারের পাত্র, 1 লিটার। আর যেটা ছোট ওটা হাফ লিটারের, এটা হলো হাফ লিটার, এটা হাফ লিটারের। এখন এই পাত্রগুলো কিন্তু সবগুলা স্টেনলেস স্টিলের তৈরি, সামুরাই ব্লেড দেওয়া। আর তাছাড়া এই যে ঢাকনাগুলো দেখতে পাচ্ছেন, এই ঢাকনাগুলো হবে কিন্তু প্লাস্টিক, ফাইবারের প্লাস্টিক, যেগুলো ভাঙবে না, কখনো ভাঙবে না, ভাঙার সম্ভাবনা। যে ভাঙার কারণ আমরা কাজ করতে করতে ফেলে দিলাম বা পড়ে গেল, অনেক সময় দেখা যায় যে সাইডে রাখলাম, ঠাস করে পড়ে গেছে, ভেঙে যায়। হ্যাঁ, কিন্তু ভাঙার এখানে ভাঙার কোনো ইয়ে নেই। আর যে রাবারগুলো ইউজ করা আছে দেখেন,
এই রাবারগুলো কিন্তু আপনার খুবই মোটা। আগে থাকতো চিকন পাতলা একটা রাবার থাকতো। আচ্ছা, এটা কি ফুড গ্রেড হবে নাকি? অবশ্যই ফুড গ্রেড রাবার। যে আমরা ব্লেন্ডারে আমরা কি করি, খাবার জিনিসই তো করি, কারণ খাবার জিনিস যদি ফুড গ্রেড না থাকে তখন তো আপনার পেটের সমস্যা হবে। অবশ্যই পেটের সমস্যা হলে হাসপাতাল যাওয়া লাগবে। সেই দিক লক্ষ্য করে এগুলা কিন্তু ফুড গ্রেডের রাবার দেওয়া আছে। আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জুসার সহ, এটা 3 পাত্র সহ দেখলাম, এটা হলো 4 পাত্র। এটা হলো 4 পাত্র। এটা হলো আপনার জুসারটা বেশি। সবকিছু তো থাকবেই, একটা যে জিনিসটা এটা হলো জুসার। দেখা যায় আমরা বাজারে আমরা অনেক ব্লেন্ডার কিনি, জুসার থাকে না। এই যে দেখেন আমাদের এটার সাথে কিন্তু জুসার নাই। আমরা যদি এটা নেন প্রপার জুস খেতে পারবেন, এটা দিয়ে জুস করা যায়, কিন্তু জুস খেতে পারবেন কিন্তু ফ্রেশ জুসটা না। ফ্রেশ জুস একটা হলো যে আপনার ওই যে সাবা সহ থাকে, যেমন এটাতে আপনি পেপের জুস করতে পারবেন। পেপের সাবা থাকে না, এটা সাবা থাকে না। আপনি যেগুলোতে সাবা আছে যেমন মালটা বা কমলা, এগুলো জুস করতে গেলে এইটা ফ্রেশ জুস। দেখেন একটা বিষয়, বাচ্চাদের আমরা বাইরে থেকে যে জুসগুলা কিনে দেই, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কিছু ভিডিও দেখতে পাই যে জুসগুলা কি করে তারা বানায়। হ্যাঁ, এদিক থেকে আমরা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এই জন্যই আপনি একটা ব্লেন্ডারের সাথে সবকিছু পেয়ে যাবেন। কারণ আমরা দেখা যায় আলাদা কিন্তু জুসার কিনতে পাওয়া যায়। একটা ব্লেন্ডার কিনবেন আপনি আবার আলাদা জুসার কিনবেন 5,000 টাকা ডাবল খরচ। কিন্তু আমাদের কাছ থেকে যদি একটা ব্লেন্ডার নেন, ব্লেন্ডারের সাথে জুসার এক খরচে, মানে 2 in 1, একটা দিয়ে 2 কাজ, ঠিক আছে? এই দেখেন এটাতে জুসারটা আছে, এটা কিন্তু খুবই হেভি প্লাস্টিক দিয়ে তৈরি। এটা কখনো পড়ে গেলেও ভাঙার সম্ভাবনা নাই। এটা প্রায় 2 লিটার। এই যে দেখেন 2 লিটার, হ্যাঁ 2 লিটার ক্যাপাসিটি, 2 লিটার ক্যাপাসিটি। আপনি অনায়াসে 2 লিটার। আচ্ছা, এটা জুস করার প্রক্রিয়াটা কেমন? মানে এই দেখেন এটা যদি আপনি কেমন দেন, আপনি এর ভিতরে দিয়ে জুস করতে পারবেন। এই দেখেন সাধারণত একটা ব্লেন্ডারে থাকে 2টা থেকে 4টা ব্লেড, কিন্তু এটাতে রয়েছে 6টা ব্লেড রয়েছে। 6টা ব্লেড আছে। তার মানে খুবই ইজি ভাবে আপনি যে কোনো ফলের জুস খুবই ইজি ভাবে করতে পারবেন। আরেকটা বিষয়, যারা মনে করেন যে আমি পানি দেব না, শুধু জুস খাবো, সেই ক্ষেত্রে এটা ইউজ করতে পারবেন। এটা যদি আমরা এখানে দেন, এখানে লাগা দেওয়ার পরে এই জায়গায় আপনি ভিতরে ফলটা দেব, এখানে ফলটা দিবেন, জুস হয়ে বাইরে রসটা বাইরে চলে আসবে, ভিতরে মানে জগের ভিতরেই থাকবে, আবার বাইরে না, সেটাই, ঠিক আছে? সাবাটা ভিতরে থেকে যাবে, রসটা বাইরে চলে যাবে, আপনি ঢেলে নিতে পারবেন একদম প্রপার ওয়েতে। আর দেখা যায় যে আমাদের বাসা বাড়িতে মিল্ক শেক বানায় অনেকে, শখ করে লাচ্ছি বানায় খায়, তাদের জন্য খুবই ভালো। আর যে ব্লেডটা দেওয়া আছে, এই ব্লেডটা থাকার কারণে আরো ইজি করতে পারবেন। কারণ এখানে কিন্তু আমরা লাচ্ছি করতে গেলে বরফ দিতে হয়, কিন্তু খুবই ইজি ভাবে বরফগুলাকে ও ক্লিয়ার করে দিতে পারবে, ক্রাশ করতে পারবে। এই জন্য আর মানুষ বললে যে এরা তো হলো 700 ওয়াট, এগুলা তো 1600 ওয়াট, 1200 ওয়াট। ভাই যাই আপনার সাহারা কোম্পানির 700 ওয়াট আর অন্য কোম্পানির 1000 ওয়াট আমি যদি তুলনা করি, অবশ্যই এটা হাই হবে, কারণ এটাতে 26,000 আরপিএম দেওয়া আছে। আপনার মনে করেন এটা যদিও ওয়াটটা কম, কিন্তু হয়, কিন্তু আরপিএমটা 26,000, মানে আমার অরপাতের 1200 ওয়াটের 26,000 আরপিএম দেওয়া আছে। 1200 ওয়াট, এটাতে 750 ওয়াট, কিন্তু 26,000 আরপিএম। তার মানে কি বুঝতে পারতেছেন? অবশ্যই এটা দিয়ে আপনি যে কোনো কাজ খুবই দ্রুত করতে পারবেন। এগুলা মার্কেটের হেভি। আমরা যদি মার্কেটের ভিতরে যদি আমাকে কেউ বলে যে ভাই একটা ভালো ব্লেন্ডার খুঁজি, তাহলে আমি বলবো যে আপনি সাহারা নিতে পারেন, অরপাতের 1600 ওয়াট নিতে পারেন, অরপাতের 1200 ওয়াট নিতে পারেন। এগুলা কিন্তু খুবই হেভি আর খুবই। আর এই দেখেন এটাতে আপনি যে পাত্রগুলো পেয়ে যাবেন, তিনটা ক্যাপাসিটিটা একটু বলেন তো দেখি। এটা হলো এই যে 1.5। দেখেন এটা দিয়ে আপনি এক্সট্রা যে ইয়ারগুলো দেওয়া আছে 1.5। যদি আমি এখানে যদি জুস দেই, মানুষের বাসা বাড়িতে জুস করার জন্য এই বড় পাত্রটা ইউজ করে বেশিরভাগ। যদি জুস দেই দেখা যায় আমরা অর্ধেকটা দেই, কারণ ঘোরার সময় একটু বেশি হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু এটাতে আপনি ফুল দিতে পারবেন, কারণ এটাতে এখানে জায়গা দেওয়া আছে, ঢাকনাটা উঁচু করে দেওয়া আছে, ঘুরলে এখানে চলে আসে, বের হওয়ার কোনো সম্ভাবনা নাই। পানিটা এখানে লক দেওয়া আছে, এবং কি রাবারটা খুবই হেভি রাবার দেওয়া আছে। এই রাবারটা ফুড গ্রেড অবশ্যই ফুড গ্রেড থাকবে। এই রাবারটা দেওয়ার কারণে আপনার কোনো কিছু লিক করে বের হওয়ার সম্ভাবনা নাই। আর এই যে এখানে একটু ফাঁকা রাখা আছে, যদি আপনি মানে বাতাসটা বের করতে পারবেন। তাহলে আপনি যদি চান জুস মেশিন চলাকালীন একটু পানি দেব, বাকি দেখলেন কি অবস্থা। হ্যাঁ, এর জন্য খুবই ইজি হবে। আর আমরা অবশ্যই আমাদের কাছ থেকে যে 3টা ব্লেন্ডার আমরা দেখাচ্ছি, সবগুলা 100% কপার মডেলের তৈরি, 100% কপার মডেল তৈরি হবে। আর কিন্তু মেড ইন ইন্ডিয়ান। আমরা একটা দিয়ে দেখাই দিচ্ছি, দেখেন
এখানে কিন্তু মেড ইন ইন্ডিয়ান একদম খোদাই করে লেখা আছে। আমরা যে মুখে বললাম চাপা দেওয়ার কোনো দিন শেষ, চাপা দেয় দেখেন মেড ইন ইন্ডিয়ান। আর এখানে স্ক্যানার দেওয়া আছে, আপনি চাইলে স্ক্যান করে দেখে নিতে পারবেন একদম। এটা নিয়ে 2 নম্বরের কোনো সুযোগই নাই। কিউআর কোড সব প্রোডাক্টে দেওয়া থাকে না, আপনার অরিজিনাল প্রোডাক্টগুলোতে কিউআর কোড দেওয়া থাকে। আর কিউআর কোড স্ক্যান করলে আপনি সব জানতে পারবেন। এই না তো আমি কি স্ক্যান করেই বুঝতে পারবো যে এটা কোন দেশি, তাই যদি আমি তাহলে তো আর হলো না। এই দেখেন এটাতেও কিন্তু এই যে এটাতেও কিন্তু এই যে ওভারলোড সার্কিট দেওয়া আছে। যদি কখনো ওভারলোড হয়ে যায় তখন এই সার্কিটটার কারণে এটা অফ হয়ে যাবে। অফ হওয়ার কারণে ব্লেন্ডার নষ্ট হয় না। আর তাছাড়া এই ব্লেন্ডারগুলা বাসা বাড়িতে দীর্ঘস্থায়ী হবে। মনে করেন 10 বছর, 15 বছর, 20 বছর অনায়াসে আপনি চালাতে পারবেন, কোনো টেনশন নাই, টেনশন ছাড়া। আর আমাদের কাছে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলার কিন্তু 1 বছরের ফুলফিল ওয়ারেন্টি পাবেন, 5 বছর আপনার সেল সার্ভিস পাবেন। সেল সার্ভিস 5 বছর, হ্যাঁ, আর ওয়ারেন্টি হলো 1 বছরের। 1 বছরের। আচ্ছা, এগুলো এখন কোনটার দাম কত রাখবেন সেটা বলেন। কোনটার দাম কেমন রাখবো? আমরা এখন কিন্তু একটা 7 দিনের একটা অফার চলতেছে। 7 দিনের অফার চলতেছে? 7 দিনের অফার। আর একটু অফারটা বেশি করে দেওয়া যায় না? 7 দিনের অফার না ভাই, আর একটু বেশি করে দেন, কারণ ভিডিওটা দেখতে দেখতে দেখা যাবে যে অনেকেই 7 দিন পরে যায় দেখে ফেলেছে, তখন তো সমস্যা। 7 দিনের অফার দিলেন, ভিডিও ছাড়লাম, তারপরে 7 দিন পরে যদি কেউ বলে হ্যাঁ আমরা তার সাথে কম্পেয়ার করে নিব, সেটা সমস্যা নাই। কিন্তু এখন বর্তমানে 7 দিনের অফার চলতেছে। আমরা এই অফারে যদি কেউ যে আমি কিনতে পারলাম না, তাহলে সে ভুল করলো। কারণ এত কম দামে আমি মনে করি এই প্রোডাক্টগুলো কেউ পাবে না। ঠিক আছে, অবশ্যই যারা নেওয়ার এই 7 দিনের ভিতরে নিয়ে নেবেন, তাদের জন্য খুবই ভালো হবে। আমরা যে এই যে সাহারা ব্র্যান্ডের যেটা কথা বলতেছি, এটা কিন্তু অল ইন ওয়ান। দেখতে যেমন সুন্দর, 4টা জারের অনেক সুন্দর, কিন্তু শেপটাও অনেক সুন্দর। শেপ দেখতে যেমন সুন্দর, আর পাত্রগুলো কিন্তু এরকম সবগুলাই কিন্তু স্টেনলেস স্টিলের তৈরি। ঠিক আছে, এটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চায়, এটার দাম পড়বে মাত্র 6,800 টাকা। 6,800 টাকা? 6,800 টাকা। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, বাংলাদেশের যে কোনো জায়গায় যান এই দামে আপনি এটা পাবেন না। এটা আমাদের 7 দিনের অফার চলবে। 7 দিন পরে কিন্তু কেউ যোগাযোগ করলে সেটা আমরা আলাদাভাবে ডিসকাশন করব। কিন্তু 7 দিনের অফার, 7 দিনের ভিতরে আমাদের কাছ থেকে এর চেয়ে বেশি যদি কেউ বলে, আমাদের দোকানদাররা কমপ্লেন করতে পারবে। এরপরে যেটা দেখাবো, অরপাতে 1600 ওয়াট। এখন তো দেখাইলাম এটা কি জিনিস, এটাতে কি করা যায়, খুবই ইজি ভাবে সবকিছু করতে পারবেন। এটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চায়, এটার দাম পড়বে মাত্র 6,500 টাকা। 6,500? মাত্র 6,500। এটা কিন্তু 7 দিনের অফার ভাই। 6,500 টাকায় ভাই 1600 ওয়াটের ব্লেন্ডার পাওয়া যাচ্ছে? জি, অকল্পনীয়। অকল্পনীয় না? জি। তারপরে যেটা আছে অল্পাতের 1200 ওয়াট, এটা তো আমি অল ইন ওয়ান বললে সারে, কারণ 3টা পাত্র দেওয়া আছে। এটা ফ্রেশ জুসারটা নাই, শুধু ফ্রেশ জুসারটা নাই, কিন্তু এটাতে জুস পাত্র কিন্তু 3টা দেওয়া আছে। জুস কিন্তু করতে পারবেন, খুবই ইজি জুস করতে পারবেন। এটা যদি আমার কাছ থেকে কেউ নিতে চায়, এটার দাম পড়বে মাত্র 4,800 টাকা। 4,800 টাকা মাত্র। এটা কিন্তু 7 দিনের অফার। 4,800 টাকা ভাই, ব্লেন্ডার মেশিন যে এত কম দামে ব্লেন্ডার পাওয়া যাচ্ছে, মেশিন এটা আসলে অবিশ্বাস্য। যাই হোক, আমরা তো দেখলাম মোটামুটি। এবার চালের গুঁড়াটা তো আমরা করলাম না। আচ্ছা, চালের গুঁড়াটা আজকে থাক, অন্য একটা ভিডিওতে আমরা করে দেখাবো। তো কেউ যদি আপনাদের কাছ থেকে এগুলো নিতে চায়, সেক্ষেত্রে আপনাদের এখানে আসবে কিভাবে একটু বলে দেন। যারা আমাদের দোকানে সরাসরি আসতে চায়, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের 2য় তলায় 102 ও 3 নম্বর শপ, আদিবা এহসান স্টোর। আদিবা এহসান স্টোর। হ্যাঁ, যারা অনলাইনের মাধ্যমে নিতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন দিয়ে আমাদের কাছে সরাসরি নিতে পারবে। আমরা কিন্তু খুবই যত্ন সহকারে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং কি যারা প্রবাসে থাকে, যারা ভাবলো যে আমি তো বাইরে থাকি, আমি কি করে নিব, হ্যাঁ, আমাদের কুরিয়ার ম্যান সরাসরি আপনার বাসায় চলে যাবে, আপনাকে কোনো টেনশন করতে হবে না। দেখা যায় কি অনেক কুরিয়ার সার্ভিস আছে যারা কি করে আপনার সদর পর্যন্ত যায়, আপনার ওইখান থেকে যায় নিয়ে আসতে হবে। কিন্তু না, আমাদের যে কুরিয়ার সার্ভিসের যে ম্যানগুলো আছে, তারা সরাসরি আপনার বাসা যেখানেই থাকুক, টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই বাসা থাকুক, বাসায় গিয়ে প্রোডাক্টটা দিয়ে আসবে। তো অসংখ্য ধন্যবাদ নেসারউদ্দিন ভাই আমাদেরকে এত সুন্দর 3টি ব্লেন্ডার মেশিন দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। তো আর কথা বলাচ্ছি না, পরবর্তীতে ভিউয়ার্স আপনারা কি ধরনের প্রোডাক্টের ভিডিও পেতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।